আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টয়োটা নোহা 2014 মডেলের হাইব্রিড ব্যাটারি ইস্যু। দেখো বিসমিল্লাহ। তো আমাদের এটা হাইব্রিড ব্যাটারির প্রবলেম। তো আমরা এই ব্যাটারিটা রিপেয়ার করব। রিপেয়ার বলতে ইন্ডিভিজুয়ালি এটা 4টা ব্লক, 8টা মডিউল আমরা চেঞ্জ করব। এটা 8টা মডিউল খারাপ আছে। আর আমাদের এখানে একটা আছে হলো একোয়া, এই একোয়ার ব্যাটারিটাও খারাপ আছে। এই ব্যাটারিটাও আমরা কাজ করব পরে, এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা, চেষ্টা করব। তো এইখানে আমাদের একটা ব্যাটারি আছে রিকন্ডিশন রাখা। তো আমাদের এটা খোলা হয়েছে। এটার এমনিতে কোনো রিভিউ আমরা করতেছি না। এখানে আপনারা দেখতেছেন যে গাড়িটা রাখা, এটার এমনিতে আমরা আলাদা কোনো রিভিউ এটার করতেছি না। জাস্ট এটার আরও কিছু আনুষঙ্গিক কাজ আছে, যেরকম এখানে আমাদের কাজ চলতেছে। থ্রোটাল বডি বাটারফ্লাই ময়লা আছে, স্পার প্লাগ অবস্থা মোটামুটি খারাপের দিকেই। এনজিকে প্লাগ তো ভালো কোম্পানির প্লাগই। কুলিং ফ্যানটা দেখাই। এটা হলো আমাদের গাড়ির আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, এবং এই গাড়িটা চেক করানো হয়েছিল। এগুলো হলো চেক আপ রিপোর্ট। ফ্লোরটা কি ভিজা? না, শুকনাই মনে হইল, ভিজা। তো আমাদের রাজা এখানে ভিতরে এটা নিয়ে ব্যস্ত আছে, আর এখানে আমাদের আরও একজন কাজ করতেছে। আমরা এটা শেষ করে তারপর আমরা ওইটা ধরবো, দেন ওইটারও কোনো রিভিউ না হওয়ার চান্স আছে, কারণ আসলে এত রিভিউ করাটা ডিফিকাল্ট হয়ে যাইতেছে অনেকটা পরিমাণে। এখানে হুন্ডা ভেজেল রঙের কাজ চলতেছে। তো এই হলো অবস্থা। আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে দেখাইতে পারছি, বুঝাইতে পারছি। মডিউলগুলো চেঞ্জ করার পরে যদি সম্ভব হয় ওইটা আলাদাভাবে একটু পাশে কাটসিট করে রেখে দিব, যাতে আপনাদের বুঝতে সহজ হয় আসলে কতটুকু কী করলাম আমরা ইনশাআল্লাহ তাআলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ তাআলা। এটা এই রিভিউটা আমরা এইখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ।